নমস্কার দর্শক বন্ধুরা। অনেক ক্ষেত্রেই দেখা যায় রাতে ঘুমাতে গেলে বা বালিশে মাথা রাখলে কাশির পরিমাণ অনেকটা বেড়ে যায়। একে বলা হয় নকটার্নাল কাফ। এই রাতে কাশির পরিমাণ বেড়ে গেলে এবং গলায় একটা খুসখুসে ভাব থাকলে সবথেকে বেস্ট মেডিসিন হলো কোনিয়াম ম্যাক। এক্ষেত্রে পেশেন্টের সমস্যা রাতে ঘুমোতে গেলেই বেড়ে যায় এবং কাশির সাথে সাথে গলায় খসখসে ভাব এবং শুতে না পারা। এই সমস্যা যদি দেখেন তাহলে কোনিয়াম ম্যাকের 4টি করে গ্লোবুল সারাদিনে 2 বার যদি 7 দিন ধরে খান তাহলে এই রাতের কাশির সমস্যা সেরে যাবে। যদি বাচ্চাদের ক্ষেত্রে দেখেন তাহলে সারাদিনে একবার 7 দিন ধরে 4টি করে দানা খাওয়াবেন, এই সমস্যা খুব তাড়াতাড়ি ভালো হয়ে যাবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।